রাধা কৃষ্ণ ডেয়ারি ফার্মের নতুন একটা ভিডিও বানাচ্ছি সুপার নেপিয়ার ঘাসের। ঘাসটা প্রথম থেকে লাগানো থেকে সমস্ত সবটাই আজকে জানাবো আর দেখিয়ে দেব। এই জমিটা 10 কাঠা জমি। 10 কাঠা জমিতে প্রথমে গোবর সার দিয়ে নেওয়া হয়েছে, তারপর একবার ট্র্যাক্টরে চাষ দিয়ে নেওয়া হয়েছে। চাষ দেওয়ার পর কাটিংগুলো সব লাইন বাই লাইন করে বসানো হয়েছে। কাটিংগুলো বসাতে বসাতে তখন বৃষ্টি হচ্ছিল, তাই ঘাসগুলো সবই লেগে গেছে। আর তারপর 22 দিন তখন একবার বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পর একবার সার দেওয়া হয়ে গেছে, ইউরিয়া সার দেওয়া হয়েছে। এখন ঘাসটার বয়স 35 দিন। এই ঘাসটা প্রথমেই কতগুলো কুশি ছেড়েছে দেখুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25টা কুশি ছেড়েছে প্রথমেই। সব ঝাড়গুলোই প্রায় এরকম ধারায় আছে। এক 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24। প্রতিটা ঝাড়ি এরকম ধারা হয়েছে। এই ঘাসটা 35 দিন বয়স হলো। 35 দিনে এতটা বড় হয়েছে। আর ঘাসটা লাগাতে শুরু থেকে খরচ হয়েছে, ট্র্যাক্টরের লেগেছে 200 টাকা, আর একবার সার দেওয়া হয়েছে, সার দেওয়া 150 টাকা। আর মাঝে মাঝে বৃষ্টি হয়েছে, তাই ছাঁচ দেওয়ার প্রয়োজন পড়েনি। জমিটা নিড়িয়ে সবসময় পরিষ্কার, ঘাসের গুঁড়াগুলো পরিষ্কার রাখতে হবে। ঘাসের গুঁড়াগুলো পরিষ্কার রাখলে ঘাসে পুরো জোরটাও পাবে, ঘাসগুলোও তাতে ভালো হবে। আর ঘাসে অন্য কোনো আগাছা থাকলে ঘাসগুলোর জোরটা ওই আগাছাতেই নিয়ে নেয়।
আর নতুন নতুন ভিডিও পেতে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আর কেউ নতুন করে ফার্ম করলে কি ফার্ম করে থাকলে ঘাস লাগাবেন, তবেই লাভ পাবেন। আর বাড়িতে গরু পুষলেও ঘাস লাগিয়ে ঘাস খাওয়ান, লাভ পাবেন তাতে।